হ্যালো গাইজ, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল মিঠু প্যারট ভ্লগস। আর প্রথমেই বলছি আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন ভিডিও নেবার জন্য। এই দেখুন আমার মিঠু এখন আর নিজের পালকটা ছাড়িয়ে পরে অল্প স্বল্প খেলা করছে। আর আমার মিঠু দেখবেন আমাকেও অল্প সাথে কথা বলবে, দাঁড়ান অল্প। মিঠু এখন ঠান্ডাতে আর কিছু বলছে না আমাকে, এখন চুপচাপ বসে আছে। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এই দেখুন আমার মিঠু খুব সুন্দর ঠান্ডাতে এখন বসে আছে। এই দেখুন আমি ঢাকা দিয়ে দিয়েছি এমনি করে। ঠান্ডাকালে এমনি ঢাকা না দিলে ওদের শরীর খারাপ পর্যন্ত হতে পারে। তাই নতুন নতুন আরও ভালো কী কী ভিডিও চাই সেটাও কমেন্ট করে জানাবেন আমাকে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আর এই দেখুন আমার মিঠুকে যাদের ভালো লেগেছে তারাও করবেন, আর যাদের না লেগেছে তারাও করবেন, যাতে আমার সাপোর্ট বাড়তে থাকে। আমার মিঠু খুবই সুন্দর। এই দেখুন আমার মিঠুর রিংটা অল্প স্বল্প এখন বেরোচ্ছে, ভালো করে দেখলেন। টাটা মিঠু, বল দাও।